Hello, I welcome to you aimduniya. Today we discuss on the topic general knowledge. আজকের ফার্স্ট কোশ্চেন, কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? ব্যাঙ্গালোর। হুগলি নদীর তীরবর্তী কলকাতা বন্দর কোন ধরনের বন্দর? নদী বন্দর। বাণভট্ট কোন সম্রাটের সভাকবি ছিলেন? হর্ষবর্ধন। বর্ধমান মহাবীরের জন্ম কোথায় হয়েছিল? কুন্তপুর। স্বাধীন ভারতের সংবিধান কবে থেকে কার্যকরী হয়? 1950 সালের 26শে জানুয়ারি। ভোটদানের অধিকার সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখিত আছে? 326 নম্বর ধারায়। যে নদীর উপর হীরাকুদ বাঁধ অবস্থিত সেটি হল মহানদী। তিস্তা নদীটি কোন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে? জেমু। অক্সিন হরমোন এর উপস্থিতি সর্বপ্রথম করেন কোন বিজ্ঞানী? ভেন্ট। কোন রাজ্যে করবেট জাতীয় পার্কটি অবস্থিত? উত্তরাখণ্ড। কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? দাদাভাই নওরোজি। রাউরকেল্লা কোন শিল্পের জন্য বিখ্যাত? লৌহ ইস্পাত শিল্প। তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। সবুজ আলোয় আলোকিত কোনো ঘরে লাল ফুল কী রকম দেখাবে? কালো। সিলি সল্টপিটার এর রাসায়নিক নাম কি? সোডিয়াম নাইট্রেট। মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত? 98.6 ডিগ্রি ফারেনহাইট। অ্যাসিড বৃষ্টি হয় কোন গ্যাসের প্রভাবে? সালফার ডাই অক্সাইড। নিম্নলিখিত কোনটি জীবদেহে রাসায়নিক সমন্বয় রূপে কাজ করে? হরমোন। লিউকোমিয়া হল রক্তের রোগ। লোহিত রক্তকণিকা তৈরি হয় অস্থিমজ্জায়। ROM এর সম্পূর্ণ নাম কি? রিড অনলি মেমোরি। কিউবার রাজধানীর নাম কি? হাভানা। ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত?
মুম্বাই। কোন ভারতীয় মহিলা অলিম্পিকে প্রথম পদক জিতেছিলেন? কর্ণম মালেশ্বরী। হকির জাদুকর কাকে বলা হয়? ধ্যানচাঁদ। ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান হচ্ছে? পরমবীর চক্র। বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেল প্রাপক এর নাম কি? মালালা ইউসুফজাই। বুকার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? সাহিত্য। শূন্যকে আবিষ্কার করেন? আর্যভট্ট। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়েছিলেন কে? ভগৎ সিং। এটাই ছিল সম্পূর্ণ ভিডিওটি। থ্যাংক ইউ।